Hello friends, welcome to my channel Masti ki PATHSHALA where you learn English better through Bengali যেখানে তোমরা ইংরেজি শিখবে বাংলায় অনেক বেটার ভাবে। রিপোর্ট রাইটিং এর ক্লাসে তোমাদের সবাইকে আরো একবার ওয়েলকাম করছি। রিপোর্ট রাইটিং যে কোনো সরকারি চাকরির ডেসক্রিপটিভ ইংলিশ পেপারে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই প্রত্যেকটি ক্লাস যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে বেস করে তৈরি করা হচ্ছে অবশ্যই সেগুলো তোমরা ফলো করো, বাড়িতে প্র্যাকটিস করো এবং আশা করব আপকামিং যে কোনো পরীক্ষার জন্য এই কারেন্ট অ্যাফেয়ার্সের রিপোর্ট রাইটিংয়ের টপিকগুলো অবশ্যই তোমাদের উপকারে লাগবে। তাহলে শুরু করছি আজকে রিপোর্ট রাইটিংয়ের ক্লাস। রাইট এ রিপোর্ট অন দি ফ্ল্যাশ ফ্লাড ইন সিকিম। সিকিমে অতি সম্প্রতি আমরা দেখতে পেয়েছি হঠাৎ করে বন্যা হয় এবং তাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়, বেশ কিছু মানুষ মারা যান এবং প্রচুর মানুষ অ্যাফেক্টেড হয়। এই বিষয়টা নিয়েই একটি রিপোর্ট রাইটিং আজকে ক্লাসে করানো হবে। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো এই টপিকের ওপর রিপোর্ট রাইটিংয়ে ক্লাস নিয়ে আসতে, সেই জন্য তোমাদের কথা মাথায় রেখেই এবং তোমাদের আগামী পরীক্ষার কথা মাথায় রেখেই আজকে রিপোর্ট রাইটিংয়ের ক্লাসটা করানো হচ্ছে। আশা করব ভিডিওটা তোমরা মন দিয়ে দেখবে এবং ক্লাসটা তোমাদের অবশ্যই উপকারে লাগবে। সিকিম ফ্ল্যাশ ফ্লাডস টোল ক্রসেস 94, 690 people airlifted। হেডিংয়ে বলা হচ্ছে সিকিম ফ্ল্যাশ ফ্লাডস এবং তাতে ডেথ টোল ক্রসেস 94, অর্থাৎ মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে গেছে 94। 690 people airlifted এবং এরোপ্লেনে করে 690 আটকে যাওয়া মানুষকে বন্যা কবলিত অঞ্চল থেকে উদ্ধার করা হয়েছে, এয়ারলিফট করা হয়েছে, আকাশপথে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। রিপোর্টে লেখা হয়েছে বাই আ স্টাফ রিপোর্টার, কলকাতা, October 14th, 2023। At least 94 people including 8 Indian Army personnel died and 102 went missing in a flash flood in the Tista River caused by a cloudburst in the Lonak Glacial Lake in Sikkim in the early hours of October 4th। প্রথম সেন্টেন্সে মেন ঘটনা কোনটা, কোথায় হয়েছে, কতজন মারা গেছে, কি তার কারণ, কখন, এই সমস্ত কিছু কিন্তু লেখা আছে। বলা হচ্ছে অ্যাটলিস্ট 94 পিপল, অন্ততপক্ষে 94 জন লোক, ইনক্লুডিং তাদের মধ্যে রয়েছে 8 ইন্ডিয়ান আর্মি পার্সোনেল, তাদের মধ্যে 8 জন ভারতীয় সেনাবাহিনীর যারা পার্সোনেল তারা ছিলেন, তারা মারা গেছেন। খুবই দুঃখজনক একটি ঘটনা। অ্যান্ড 102 went missing এবং 102 জন লোককে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘটনাটি ঘটেছে ইন আ ফ্ল্যাশ ফ্লাড, হঠাৎ করেই একটা বন্যা হয়েছে। সেই বন্যাটা কোথায় হয়েছে? ইন দি তিস্তা রিভার, তিস্তা রিভার, সিকিমের তিস্তা রিভার, সেখানে এই ফ্ল্যাশ ফ্লাড হয়েছে। কজড বাই, এবং ঘটনাটি ঘটেছে, এই যে ফ্ল্যাশ ফ্লাড, তার কারণটা হচ্ছে ক্লাউড বার্স্ট ইন দি লোনাক গ্লেসিয়ার লেক, অর্থাৎ এই যে গ্লেসিয়ার লেক, বরফ জমা যে লেকটা রয়েছে লোনাক সিকিমে, সেই বরফ জমা লেকে ক্লাউড বার্স্টের ফলে লেকের বরফ ফেটে গিয়ে প্রচুর পরিমাণে জল সেখান দিয়ে বেরিয়ে এই ফ্ল্যাশ ফ্লাডটি ঘটিয়েছে এবং এটি ঘটেছে ইন দি আর্লি আওয়ার্স অফ October 4th, অর্থাৎ অক্টোবরের 4 তারিখে মাঝরাত নাগাদ এই ঘটনাটি ঘটে এবং এটার কারণ বলা হচ্ছে ক্লাউড বার্স্ট, অর্থাৎ মেঘ ফেটে যায়, মেঘ ফেটে গিয়ে নিচে যে লেক ছিল গ্লেসিয়ার লেক, সেই লেকের বরফটা ফেটে যায় এবং প্রচুর পরিমাণে জল সেখান দিয়ে বেরোয় এবং বন্যা সৃষ্টি করে। Several towns including Dikchu, Singtam and Rangpo located in the Tista Basin were flooded with the upsurge in the river which affected about 87,300 people. বেশ কিছু শহর যেমন দিকচু, সিংটাম এবং র্যাংপো রয়েছে, এই শহরগুলো অবস্থিত তিস্তার যে উপত্যকা বেসিন সেখানে। এই সবকটি শহর ফ্লাডেড হয়ে যায় উইথ দি আপসার্চ ইন দ্য রিভার, তিস্তা নদীতে জলোচ্ছ্বাসের ফলে, উইচ অ্যাফেক্টেড, যেটা ক্ষতি করে অ্যাবাউট 87,300 পিপল, যাতে এই যে চারপাশের অঞ্চলগুলো, শহরগুলো, লোকজন সব মিলিয়ে মোটামুটি 87,300 লোক ক্ষতিগ্রস্ত হয়। সিকিম সাফার্ড সিগনিফিক্যান্ট ডিসরাপশনস, এবং এই ফ্ল্যাশ ফ্লাডের ফলে সিকিম প্রচণ্ডভাবেই কিন্তু
ক্ষতিগ্রস্ত হয়, প্রচণ্ডভাবেই ডিসরাপশনস আমরা দেখতে পাই, ক্ষয়ক্ষতি ধ্বংস দেখতে পাই। তিস্তা উর্জা, the second biggest run-of-the-river hydropower project in India, suffered massive damage in this flash flood. এই ফ্ল্যাশ ফ্লাডেতে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার দ্বিতীয় বৃহত্তম নদীর জল থেকে তৈরি করা হাইড্রো পাওয়ার প্রজেক্ট, যার নাম তিস্তা উর্জা, সেটা কিন্তু প্রচণ্ডভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। It also caused damage to 11 bridges, roads and other infrastructure. এবং এই ফ্ল্যাশ ফ্লাডের ফলে 11টি ব্রিজ পুরো নিশ্চিহ্ন হয়ে গেছে, রাস্তাঘাট এবং অন্যান্য যে ইনফ্রাস্ট্রাকচার, মোবাইল টাওয়ার বলো, রেলওয়ে ট্র্যাক বলো, এগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। The Sikkim State Disaster Management Authority SSDMA said that around 2,500 people were rescued from different parts of Sikkim. সিকিমের যে রাজ্য ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি, তাদের কথা অনুযায়ী মোটামুটি 2500 মতো লোক, 2500 লোককে উদ্ধার করা হয়েছে সিকিমের বিভিন্ন অংশ থেকে। অ্যাজ পার দি অফিসিয়ালস, সরকারি তরফে জানানো হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সেস চিনুক and Mi-17 V5 helicopters continued operations in the flood-affected areas of Sikkim and airlifted 690 stranded tourists. ভারতীয় যে এয়ারফোর্স রয়েছে তাদের যে এরোপ্লেন, একটার নাম চিনুক এবং আরেকটির নাম Mi-17 V5 হেলিকপ্টার্স, এগুলো কন্টিনিউয়াসলি ফ্লাড অ্যাফেক্টেড এরিয়াতে অপারেশনস করছে, যাতে করে তারা আবদ্ধ বা আটকে পড়া মানুষজনকে উদ্ধার করতে পারে। এবং তারা তাদের অপারেশনের মাধ্যমে এখনও পর্যন্ত 690 জলবন্দী ট্যুরিস্টকে উদ্ধার করে, এয়ারলিফট করে তুলে নিয়ে আসে। Troops of Trishakti Corps conducted a daring rescue mission in North Sikkim from 7th to 13th October 2023 to rescue 245 stranded persons in a village in Sikkim. ইন্ডিয়ান আর্মি ত্রিশক্তি কর্প তারা একটা দুঃসাহসিক একটা অভিযান করে নর্থ সিকিমের একটি গ্রাম থেকে 245 জন আবদ্ধ লোককে, আটকে পড়া লোককে তুলে আনার জন্য। এবং তারা এই অভিযানটা 7th অক্টোবর থেকে শুরু করে 13th অক্টোবর পর্যন্ত কন্ডাক্ট করে এবং খুব দুর্গম পাহাড়ি পথে তারা রেস্কিউ করে নিয়ে আসে 245 জন আটকে পড়া জলমগ্ন অবস্থায়, জলবন্দী অবস্থায় লোকজনকে। The state government set up 26 relief camps in the 4 affected districts. এবং রাজ্য সরকার এই 4টি affected ডিস্ট্রিক্টে 26টি রিলিফ ক্যাম্পস বা ত্রাণ শিবির তৈরি করেছিলেন। সিকিম গভর্নমেন্ট অ্যাডভাইসড ট্যুরিস্ট টু পোস্টপন দেয়ার ট্রাভেল টু সিকিম। এবং সিকিম রাজ্য সরকার সমস্ত ট্যুরিস্টদেরকে এই উপদেশ দিয়েছে তারা যেন তাদের সিকিমে ঘুরতে যাওয়াটা পোস্টপন করে। Chief Minister Prem Singh Tamang visited the worst hit areas and took stock of the situation. মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং বিভিন্ন এই দুর্দশাগ্রস্ত যে গ্রামগুলো, এরিয়াগুলো জলমগ্ন অবস্থা, সেখানে তিনি ভিজিট করেন এবং পুরো অবস্থাটা খতিয়ে দেখেন। He urged the people to stay alert. তিনি লোকজনকে অনুরোধ করেন তারা যাতে সতর্ক থাকে and take shelter in safe locations, এবং নিরাপদ আশ্রয়ে তারা চলে যান, and assured that the government would make all necessary arrangements for their rehabilitation. এবং তিনি আশ্বস্ত করেন সরকারি তরফে সমস্ত রকম প্রয়োজনীয় অ্যারেঞ্জমেন্ট করা হবে, ব্যবস্থা নেওয়া হবে, পদক্ষেপ গ্রহণ করা হবে তাদের পুনর্বাসনের জন্য, তাদের রিহ্যাবিলিটেশনের জন্য। সার্চ অপারেশনস ফর মিসিং পিপল আর স্টিল অন। এবং যে সমস্ত লোকজন হারিয়ে গেছে তাদেরকে খুঁজে বের করার যে অপারেশন, সেটা কিন্তু এখনও পর্যন্ত চলছে। এভাবে তোমরা রিপোর্টটা লিখতে পারো। রিপোর্টটা দেখো এখনও পর্যন্ত ঘটনাটা ঘটছে, যদিও আমি এটা পাস্ট টেন্সে লিখেছি কারণ তোমরা পরীক্ষাতে পাস্ট টেন্সে লিখবে। আশা করি তোমাদের অসুবিধা হবে না পরীক্ষাতে এই আনসারগুলো লিখতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী লেসনে খুব শীঘ্র দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। থ্যাংক ইউ।